নমস্কার। শ্রীমদ্ ভাগবত পঞ্চম স্কন্দ তৃতীয় অধ্যায় নাভির চরিত্র উপাখ্যান। শুকন শুনো শুনো পাণ্ডু বংশধর, অগ্নিদের পুত্র নাভি চরিত্র সুন্দর। অগ্নিদের নয় পুত্র অতি সুলক্ষণ, নাভি হরিবর্ষ আর রম্যক সুজন। এলাবৃত কিমপুরুষ কুরু মহাজন, সকলেই রূপে গুণে হয় অতুলন। হিরণ্ময় ও ভদ্রাস্য কেতুমাল নয়, এই গুণধর পুত্র অগ্নিধের হয়। সর্বগুণে গুণধর এই 9 জন, রূপ গুণ ইহাদের না যায় বর্ণন। উপযুক্ত হেরি সবে অগ্নিধ্র রাজন, 9 ভাগে এই ধরা করি বিভাজন। প্রত্যেক বিভিন্ন রাজ্যে অভিষেক করি, দেহত্যাগ করিলেন নৃপতি কেশরী। 9 ভাই লাভ করি 9 সিংহাসন, শোভিল গগনে যেন নবীন ত্রপন। মেরুদেবী প্রতিরূপা উগ্র দ্রংষ্টা শ্যামা, লতা ভদ্রা নারী আর দেববীতি রমা। মেরুর এ 9 কন্যা অতি রূপবতী, বিবাহ করিল এই 9টি সন্ততি। নবীনা মহিষী সবে করিল গহন, চণ্ডের সহিত যেন রোহিণী মিলন। এইভাবে 9 ভাই ধর্ম রক্ষা করি, পৃথিবী পালনে রত দিবা বিভাবরী। বয়োজ্যেষ্ঠ হয় নাভি যশ কীর্তিমান, নিজ নামে নিজ রাজ্য করেন আখ্যান। রূপেতে দ্বিতীয় কাম নবীন যৌবন, জ্ঞানে বৃহস্পতি তুল্য শাসনে সমান। হেন রূপে সেই নাভি পালি প্রজাগণ, স্থাপিল অপূর্ব কীর্তি দ্বিতীয় তপন। মেরুদেবী নামে তার মহিষী সুন্দরী, অতি প্রতিব্রতা রহে নিপে মুগ্ধ করি। দান ধ্যান ব্রত কর্ম প্রজার পালন, দণ্ড কর আর যত রাজ্যের শাসন। মান ধন যত কিছু হয় প্রয়োজন, সর্বগুণে পরিপূর্ণ সে নাভিরাজন। সর্বভোগ নাভিরাজা মহিষী সহিত, হৃদয়ের যত আশা করেন পুরী। কুবের ভাণ্ডারে যার দাস দেবীগণ, কি অলভ্য তার কাছে এ বিশ্বে গোপন। হেনভাবে গেল দিন বিষয়ের রসে, তথাপি না তৃপ্ত রাজা কামের হরষে। একদা মহিষী সহ নিকুঞ্জে পশিয়া, নানা প্রেমালাপে গেল সময় কাটিয়া। নন্দন সমান একে সেই উপবন, তাহাতে বসন্তকাল হয় প্রকাশন। ফল ফুলে তরু গুল্ম আর লতা চয়, পরিমল মাখি বায়ু উপবনে রয়। গগনে বাসন্তী জ্যোৎস্না নিম্নে পুষ্পচ্ছয়, সরসিতে কুমুদনী প্রস্ফুটিত হয়। শাখী শাকে করে বাকি সন্ধ্যার পূজন, মধুর মলয় রহে গন্ধে সুশোভন। হেনকালে রানী করে সম্ভাস রাজার, মধুর গুঞ্জন যেন কমলের গায়। একে তো সুন্দরী তাহে প্রতিপরায়ণা, কমলের সমকান্তি নবীন যৌবনা। চঞ্চল নয়নে করি কটাক্ষ ক্ষেপণ, বাম করে নিপকর করিয়া ধারণ। কহিতে লাগিল শুনো প্রাণের ঈশ্বর, কেন যে হৃদয় মম হইল কাতর। তুমি যার প্রতি তার অভাব কি রয়, স্বর্গের মঙ্গল তার করগত হয়। এত সুখে আমি হই অতি দিনহীন, দুর্ভাগ্য সে নারী যেই সুপুত্রবিহীন। দুর্ভাগ্য সে কুল যাহে নাহি বংশধর, পাপী পিতা যার নাই পুত্র গুণধর। কহ রাজা হয়ে আমি তোমার গৃহিণী, কেন পুত্র ধনে আজ হই কাঙালিনী। ত্রিলোকের মাঝে যত বৈভব বিষয়, সকলই মোর পক্ষে বিষসম হয়। কর রাজা সে উপায় নিবেদি তোমায়,
পুত্রহীনে বৈভব শোভা নাহি পায়। রমণীর কথা শুনি সে নাভিরাজন, পুত্র লাভ করিবারে করে আকিঞ্চন। নিকুঞ্জ হইতে গৃহে আগমন করি, মহাদুঃখে জাপিলেন দিবা বিভাবরী। প্রভাতে উঠিয়া বসি রাজা সিংহাসনে, ডাকিল যতেক নিজ বৃদ্ধমন্ত্রীগণে। গুরু পুরোহিত আর পণ্ডিত সুজন, রাজার হিতৈষী আর যত সভ্যগণ। সকলের একে একে কবি সম্বোধন, কহিতে লাগিল নৃপ মধুর বচন। পুরজন আদি শুন সবার সকাশ, মনোভাব আজিক এক করিব প্রকাশ। পুণ্যবান পিতামম মনুবংশধর, নবপুত্রে নিহারিয়া নবগুণধর। সমর্পিলা এই ধরা করিতে পালন, করিতে বংশের নাম মর্যাদা রক্ষণ। পিতৃলোকে দেবলোকে যজন যাজন, জীবহিত কর্ম যত করিতে সাধন। কুপুত্র জন্মিনু আমি বংশেতে তাহার, কোন কর্ম আমা হতে না হলো উদ্ধার। আজীবন ভোগে মতি লইয়া বিষয়, অতীত করিনু এই যৌবন নিশ্চয়। অদ্যপি না হয় মম একটি নন্দন, কেমনে থাকিবে বংশ কহে সবাজন। অপুত্রক যেই হয় পাপী তারে কয়, কুলনাশ ধর্মনাশ তার জন্য হয়। ধর্ম কর্ম আদি সব নিষ্ফল তাহার, পুত্রহীনে মুক্তি নাই শাস্ত্রের বিচার। যৌবন হইল গত না হয় কুমার, করহ সকলে মিলি যুগতি হার। রাজার বচন শুনি যতেক ব্রাহ্মণ, এই বাক্যে সুমন্ত্রণা করে সর্বজন। সুযুক্তি সকলে করি মঙ্গল মন্ত্রণ, কহিল রাজার আগে সুমধুর ভাষণ। যা কহিলে সত্য নিপ মিথ্যা কিছু নয়, পুত্রহীনে সংসার সব শূন্যময়। পুত্রহীন যেই জন সেই কুলাঙ্গার, পুত্রহীনে দৈব পিত্র কর্মের সংহার। মনুর সন্ততি দেব তার বংশধর, তব বংশ হয় এই বংশেতে অপুত্র নিন্দার বিষয়। আমরা ব্রাহ্মণ সবে করিয়া মন্ত্রণ, করিয়াছি এই এক উপায় সৃজন। অবর্গ নামেতে কর্ম কর অনুষ্ঠান, তাহে হরি তুষ্ট হলে পাইবে সন্তান। ব্রাহ্মণের বাক্য শুনি সে নাভিরাজন, আনন্দিত হয়ে ডাকি যত কর্মীগণ। কহিলেন করিবারে যজ্ঞ আয়োজন, নিমন্ত্রিল সভাকার আত্মীয় স্বজন। রাজার আজ্ঞায় স্থির হল যজ্ঞস্থল, ঋতিক ব্রাহ্মণ আদি সদস্যর দল। নিমন্ত্রিত যত রাজ্য করে আগমন, ভক্ষ ভোজ্য বাসস্থান হল নিরূপণ। সুরম্য প্রসাদ কত হইল গঠিত, সুমেরুর স্বর্ণ শৃঙ্গ যেন প্রকাশিত। নৃত্যগীত প্রান্তশালা অতিথিয়ালয়, কত শত স্থানে স্থানে সুগঠিত হয়। শুভক্ষণে জন্মদিনে যজ্ঞ আরম্ভন, রাজা রানী যজ্ঞস্থলে করে অধ্যয়ন। ভিক্ষুক লইছে দান বন্দি করে গান, নর্তকীরা নৃত্য করে মানি পায় মান। দান ধর্ম মহানন্দ করিয়া মিলন, একে একে যজ্ঞস্থলে হইল শোভন। শুভক্ষণে মহাহোম পুত্রের কারণ, বিষ্ণু নামে অর্ঘ্যদান করিল ব্রাহ্মণ। মন্তবল চারিদিক হল সন্ত্রীময়, হরি হরি শব্দ যেন স্বর্গে মধ্যে রয়। সুন্দর মলয় বহে কুসুম বরিশে, পশু পক্ষী আদি যত বিহরে হরিষে। হেনকালে উজ্জ্বলিয়া সর্বাধিক দেশ, যজ্ঞস্থলে ভগবান গণেশ প্রবেশ। ভক্তের পুরাতে বাঞ্ছা সেই যজ্ঞেশ্বর, যজ্ঞস্থলে প্রকাশেন রূপে মনোহর।
কি সুন্দর বনমালা দোলে কণ্ঠপর, কৌস্তব তাহার মাঝে অতি শোভাকর। পিত ধরা লয়ে হরি গরু উপর পায়, পিত ধরা লয়ে হরি গরুর উপর, চতুর্বর্বাহ পদ্ম শঙ্খ চক্র গদাধর। প্রশান্ত বদন আর সপ্রেম নয়ন, দেখিয়া ঘুচিল যত মনের বেদন। হেরিয়া হরিরে তবে পুরোহিতগণ, কর জোরে মিনতি করে নিবেদন। পূজ্যতম তুমি দেব ভকত বৎসল, ভববস্তু না পারি ভবস্তুতি নাহি জানি ভকতি সম্বল। পুরাও মনের বাঞ্ছা কল্পতরু, পিতা তুমি মাতা তুমি এই যেন হরু। পিতা তুমি মাতা তুমি, তুমি জগৎ গুরু। দুর্গেয় তোমার গুণ কেহ নাহি জানে, স্তুতি জল দুর্বাঙ্কুরে তুষ্ট তুমি মনে। মোদের মঙ্গল কিসে তাহা নাহি জানি, তথাপি করি যে যজ্ঞ শুধু অনুমানি। কৃতার্থ হই যে প্রভু তব দর্শনে, তথাপি প্রার্থনা আছে তোমার চরণে। স্খলন পতন ত্রুটি কতই তো হয়, সেই কারণে যদি তোমা ভুলি মহাশয়। কেহ যেন তব নাম করে উচ্চারণ, তাহাতে হইবে পুনঃ মোদের স্মরণ। কিনা জানো তুমি প্রভু দেবনারায়ণ, ভক্তের হৃদয় আশা করহ পূরণ। যজ্ঞেশ্বর তুমি নাথ বিশ্বের মাঝার, অধম পূজক মোরা করি নমস্কার। কিবা আছে মনে আশা অজ্ঞাত তোমার, সর্বজ্ঞ সর্বাত্মা তুমি ব্যপ্ত চিত্রী সংসার। যে কামনা করি দেব যজ্ঞ আরম্ভন, কাশিয়ায় মন্ত্র বলে সব নিবেদন। ভক্তের পুরাতে বাঞ্ছা তুমি ওরে হরি ওহে হরি, মন্ত্রের রাখিতে মান এলে তরা করি। দয়া করি যদি দেব দিলা দর্শন, এক্ষণে ভক্তের বাঞ্ছা করহ পূরণ। তোমার নির্মিত দেব এ বিশ্ব ভাণ্ডার, হিতৈষী তোমার জানি করি নমস্কার। তব নাম কেহ যদি করে উচ্চারণ, সর্বপাপ দূরে যায় শান্ত হয় মন। সবার ঈশ্বর তুমি জগতের নাথ, তোমার চরণে মোরা করি প্রণিপাত। ভক্ত বাঞ্ছা কল্পতরু তুমি নারায়ণ, তব সমপুত্র এক চাহিছে রাজন। ইচ্ছা তার কর পুণ্য কর বরদান, রাজাপুত্র লভে যেন তোমার সমান। এত বলি সকলেতে করিল প্রণাম, দুন্দুভি ধ্বনিতে তবে পুরে বিশ্বধাম। তাদের কথা শুনি দেবনারায়ণ, কহিলা মধুর বাণী মধুর